কারণ এই পরিবেশকে ভালো রাখার জন্য এই গাছের বিকল্প নেই। সেই কাজটি আজকে কিন্তু আমরা সবাই নিয়েছি। এই শপথ আমাদের থাক যেন আমরা এদের যেমন ভালো রাখব এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মকেও ভালো রাখার সর্বোচ্চ চেষ্টা করব। ধন্যবাদ। বলি আমরা শপথ করিতেছি যে আমাদের এই লাগানো গাছ আমরা স্বভাবে মানে নিজেদের উদ্যোগে টিকিয়ে রাখব এবং আমাদের পাশে যারা আছে তাদেরকে উদ্বুদ্ধ করব গাছ লাগানোর জন্য। এই হোক আমাদের অঙ্গীকার। প্লান্টগুলো লাগানো হচ্ছে। আমরা এখন আমাদের কার্যক্রম শুরু করব এবং প্রতিজন ফাউন্ডেশন বেডস একসাথে মিলে এই কাজটি করছে এই পশুর নদীর পাশে।